হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে, আমাদের ট্রাভেলিং ব্লগ নিয়ে। আহ, আজ আমরা যাচ্ছি হলো কার্শিয়াং বাইক দিয়ে। ইয়েস, বাইক ট্রিপ হচ্ছে টু কার্শিয়াং ফ্রম জলপাইগুড়ি। তো এটা হচ্ছে জলপাইগুড়ির ক্রস করছিলাম। তো আমরা আছি এবং আমাদের সামনে দেখতেই পাচ্ছ ওরাও দুজন হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ। তো আমরা চারজন, আমরা খুব ফ্রেন্ডস সার্কেলটা খুব ভালো, যার জন্য আমাদের চারজনের যেতে খুব মজা লাগছিল বাই বাইক। আর এটা তখন শিলিগুড়ি কার্শিয়াং রোডের দিকেই আমরা যাচ্ছি এবং অসাধারণ ভিউ দেখতে দেখতে। এটা একটা সাডেন প্ল্যান হয়ে গেল যে আগের দিন রাত্রে আমরা প্ল্যান করলাম এবং পরের দিনই আমরা বাইক নিয়ে বেরিয়ে পড়লাম সকাল সকাল। আর এইটা হচ্ছে মেইন গেট, যার থ্রু আমরা কার্শিয়াংয়ের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছি। তো কার্শিয়াংয়ের জন্য আমরা আগের দিনই তে আমরা রুম বুক করে নিয়েছিলাম এবং যার ফলে আমাদের কোনো অসুবিধা হয়নি। সেখানে তোমরা জানোই যে হোমস্টেতে লাঞ্চ, ডিনার, টিফিন, ব্রেকফাস্ট এভরিথিং ওখানেই আমাদেরকে দিয়ে দেয়। তো এভাবে আমরা যাচ্ছিলাম, এই যে আস্তে আস্তে পাহাড় দেখতে পাচ্ছিলাম এবং এক্সাইটমেন্ট লেভেলটা অনেকটা হাই হয়ে যাচ্ছিল, কারণ বহুদিন পর আবার সেই পাহাড়ে যাচ্ছি এবং আবার সেই পাহাড়ে একদিনই স্টে করব, কয়েকদিন না, সরি। তো আমরা চারজনেই প্রচণ্ড এক্সাইটেড ছিলাম। যেতে যেতে এই রাস্তার ভিডিওগুলো না নিলেই হয় না, কারণ এই নীল আকাশ, তার মধ্যে এই নীল ছোট ছোট পাহাড় দেখা যাচ্ছে, চারপাশে সবুজ জঙ্গল, মানে একটা কি যেন বলে, মানে মনে হয় যে প্রকৃতি খুব নিখুঁত কাজ করেছে এই সুন্দর দৃশ্যটাকে তৈরি করার জন্যে। আর আমাদের মধ্যে আর এই একদিনের ট্রিপে লাগেজও সেরকম নিতে হয় না, যার ফলে একটা ছোট্ট পিট ব্যাগে জিনিস নিয়ে আমরা সবাই বেরিয়ে পড়ছি। এবং কার্শিয়াংয়ে তোমরা জানোই যে কার্শিয়াংয়ে অনেক দেখার জায়গা আছে। সেটা সবার প্রথমেই যেটা আমাদের মনে পড়ে, যেটা হলো ডাউ হিলের কথা। ডাউ হিল তো মাস্ট আমাদের, মানে আমরা যে কোনো জায়গায় যাওয়ার আগে আমাদের একটা লিস্ট বানিয়ে নিই যে কোন কোন জায়গাগুলো আমাদের কার্শিয়াং বা যে কোনো জায়গায় আমরা ভিজিট করব। তো সেই জায়গাগুলোকে একটা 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 করে টিক মার্ক দিয়ে দিয়ে আমরা কিন্তু ঘুরতে থাকি যে কোনো জায়গায়। তো এই যে আস্তে আস্তে কার্শিয়াংয়ের পথে পাহাড়ে উঠতে শুরু করে দিয়েছে। আর এই পাহাড়ে যেতে যেতে আস্তে আস্তে আমরা মানে যেটা বুঝছিলাম যে টেম্পারেচার কিন্তু আস্তে আস্তে বেশ কমে যাচ্ছিল, কারণ আমাদের এখনও এই তোমার নর্থ বেঙ্গলে কিন্তু এখনও পর্যন্ত প্রচুর গরমই বলতে পারো, মানে ফ্যান চালিয়ে এখন রীতিমতো থাকতে হচ্ছে। কিন্তু এই যতটা উপরে উঠছি ততটাই ওদেরও মনটা মানে খুশিতে ডগমগ হয়ে যাচ্ছিল। তো এটা হচ্ছে আমরা একটা ব্রেক নিয়েছিলাম। এখানে আমরা ভেবেছিলাম যে আমরা একটু টিফিন ব্রেক করব, কিন্তু যেহেতু ঘড়ির কাঁটায় তখন লাঞ্চ টাইম হয়ে গিয়েছে, যার ফলে আমরা দেখছিলাম যে ওখানে অনেক ট্যুরিস্টরা লাঞ্চ করছিলেন, যার ফলে আমরাও লাঞ্চ করছিলাম। এই যে দেখো, একটা ভেজ থালি, তার মধ্যে অমলেটও নিয়েছিলাম অবশ্য। ভেজ থালির মধ্যে শাক টাক সব কিছু দিয়েছে। এটাই আমাদের সেই রেস্টুরেন্টটা। পাহাড়ের কোলে এরকম অনেক তোমরা সুন্দর সুন্দর রেস্টুরেন্ট দেখতে পাবে। এবং এই পাহাড়ি এলাকায় যেটা অসুবিধা হয় না, যে তোমরা যা চাবে, আমরা যেমন রাইস নিয়েছিলাম যেহেতু লাঞ্চ টাইম, এবং পাহাড়ে যতটা সম্ভব তোমার অয়েলি জিনিস অ্যাভয়েড করাই ভালো, যাদের ভমিটিংয়ের কোনো প্রবলেম রয়েছে। আমাদের থ্যাঙ্ক গড যে ভমিটিংয়ের কোনো প্রবলেম ছিল না, যার ফলে খুব সুন্দরভাবে আমরা পাহাড়ের ভ্রমণ করছিলাম। আর এই দেখো কি সুন্দর তখন একটা স্পটে থেমেছিলাম এবং এখান থেকে অসাধারণ ভিউ। আর এখানে লেখা আছে আই লাভ কার্শিয়াং। এখানে প্রচণ্ড অনেক ট্যুরিস্ট ছিল এবং প্রচণ্ড জ্যাম লেগে গিয়েছিল রীতিমতো। তারপরে ওখান থেকে কয়েকটা ফটো ক্লিক করে আমরা আবার চলে যাই আমাদের মেন কার্শিয়াং
টাউনের দিকে। এবং ওখানে আমরা প্রথমেই গিয়ে কোথাও এখনই ভিউ পয়েন্টগুলো যাব না, আমরা চলে যাব এটাতেও কিন্তু আমরা ঘুরতে যাব, এই টাওয়ারটাতে তোমরা আস্তে আস্তে ভিডিওতে দেখতে পাবে। আর আমরা এরপরে আস্তে আস্তে চলে যাব আমাদের হোমস্টেতে, কারণ ওখানে গিয়ে আমাদেরকে ফ্রেশ হতে হবে, যেহেতু আমাদের লাঞ্চ আমরা অন দ্য ওয়ে করে নিলাম, যার ফলে আমাদের ওখানে গিয়ে লাঞ্চ করবো আর আমরা সোজা বেরিয়ে পড়বো। এই দেখো, ওয়েলকাম টু কার্শিয়াং। কার্শিয়াং চলে এসেছি। কার্শিয়াংয়ে ঢোকার পর এই যে আমাদের বাইক, আমরা এগিয়ে যাচ্ছি। তো এই যে সুন্দর সুন্দর ভিউ পয়েন্টগুলো বেশ রাস্তার পাশের থেকেই দেখা যাচ্ছে, আর অসাধারণ প্রকৃতির শোভা। এটা আমাদের কার্শিয়াংয়ের টাউনের ভিতর আস্তে আস্তে যাচ্ছি, এবং দেখো পাশে টয় ট্রেনের রেল লাইনগুলো দেখা যাচ্ছে। তারপরে এই টাউনের মধ্যে দিয়ে যেতে যেতেই আমাদের কার্শিয়াং রেলওয়ে স্টেশনটা পড়বে, এবং রেলওয়ে স্টেশনটা ক্রস করে তারপরে আমাদের যে হোমস্টে, এইটা হলো আমাদের হোমস্টে। এটার নাম হচ্ছে সানিসাইড ইকো ভিলেজ, সানিসাইড হোমস্টে। খুব সুন্দর হোমস্টেটা, মানে রুমগুলোর বাইরেই দেখো এত সুন্দর বসার জায়গা। আর এটা হলো আমাদের সেই রুম, খুব সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন যাকে বলতে পারো। এবং জানলার পর্দা সরালে এই যে রাস্তায় গাড়ি যাওয়া দেখা যাচ্ছে, এবং রাস্তার ওপারেই কিন্তু পাহাড়, এবং এই পাশেও একটা উইন্ডো, অনেক উইন্ডো, মানে একদম আলোতে সুন্দর, মানে চিমনি রয়েছে, যেটা চিমনি বললাম আমি, এখানে ফায়ার প্লেস রয়েছে, কিন্তু সেটা আমরা প্রয়োজন পড়েনি, কিন্তু কারণ অতটাও ঠান্ডা আমাদের লাগছিল না। আর পাশে অ্যাটাচ টয়লেট, তোমরা জানোই যে অ্যাটাচ টয়লেট তো থাকবেই। এবং সত্যি হোমস্টেতে গিয়ে এতক্ষণ যে একটা লং ট্রিপ হলো সেটা সার্থক। আর আমরা কিছুক্ষণের জন্য একটু ব্রেক নিয়েছিলাম রুমে, যার ফলে একটু টি ব্রেক নিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের নেক্সট ডেস্টিনেশনের জন্য। এখানে এই যে আমি আর আমার হাজব্যান্ড, আমরা আবার চলে যাচ্ছি। তো এখন আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটাকে আমরা বলছি যে, যেটা আমাদের টিক মার্কের মধ্যেই ছিল ভিউ পয়েন্টগুলোর মধ্যে, যে চিমনি হেরিটেজ পার্ক। চিমনি হেরিটেজ পার্কটা তোমরা অনেকেই জানো বা অনেকে জানো না। এই যে চিমনি হেরিটেজ গার্ডেন, এই চিমনি হেরিটেজ গার্ডেনে এই যে যেটা এই দুর্গটা যে বানানো রয়েছে, এই চিমনিটা যে বানানো রয়েছে, দুর্গ বললাম, এই চিমনিটা যে বানানো রয়েছে, এটা হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধের সময় ইংরেজরা বানিয়েছিলেন, এবং এটা প্রায় 100 বছরের পুরনো, এবং এটা একটা ঐতিহ্য বলতে পারো, ঐতিহাসিক একটি স্থান, যেটা এই গ্রামটাকে আরও বেশি প্রসিদ্ধ করে তুলেছে। এবং এটাকে ঘিরে একটা ছোট্ট বাগান বা গার্ডেন বানানো হয়েছে, এবং এখান থেকে যেহেতু তখন প্রায় সন্ধে নামা এবং মানে বেশ ঠান্ডাটা প্রচণ্ড পরিমাণে ওই জায়গাটা পড়ে গিয়েছিল, যার ফলে আমরা বেশিক্ষণ ওখানে থাকতে পারিনি। এবং আমি সবাইকে বলে দিই, তোমরা যদি এখানে আসো 4টার আগে আসবে, আমরা কিন্তু 4টা বাজতে 10-এ এসেছি, এবং 10 মিনিটের জন্য আমরা পার্কটা খোলা পেয়েছি, যার ফলে আমাদের এনাফ টাইম ফর ফটোশ্যুটস, ফর ভিডিওস। তো বাগান তো আছে, আর এবং যেহেতু এখন পাহাড় বর্ষাকাল, বসন্তকাল, যার ফলে প্রচুর ফুল ফুটেছে চারিপাশে, এবং এই সময়টাতে পাহাড়ে আসতে সত্যিই খুব ভালো লাগে, এবং অসাধারণ অনেক ফুল দেখতে পাওয়া যায়। তো যেটা বলছিলাম, যে তোমরা কিন্তু এই বাগানটাতে বা এই হেরিটেজ গার্ডেন পার্কটাতে তোমরা 4টা বাজার অনেকটা আগে চলে এসো, যাতে তোমরা অনেকক্ষণ, যদি কারোর সময় কাটানোর ইচ্ছা থাকে, তাহলে তারা আরও কিছুটা সময় এই গার্ডেনটাতে কিন্তু কাটাতে পারবে। তো এই গার্ডেনেরটা যেহেতু আমাদের হোমস্টেটা থেকে অনেকটা দূরে ছিল, যার ফলে অনেকটা দূর আমাদেরকে যেতে হয়েছিল, এবং তারপরে ওখান থেকে ফেরত আসার সময় এখন আমরা যাব হনুমান টক। তোমরা সবাই জানো যে হনুমান টক কিন্তু কার্শিয়াংয়ের একটা অন্যতম স্থান দেখার। তো হনুমান টকটাতে এইটাই হচ্ছে হনুমান টকের রাস্তা।
এবং এখানে এসে সত্যি পুরো কার্শিয়াংটাকে তুমি এখান থেকে দেখতে পাবে। মানে কারোর যদি মনে হয় যে আমি পুরো কার্শিয়াংটা এক জায়গার থেকে দেখবো, তো এটা হচ্ছে সেই স্থান। মানে এটাতে তুমি যদি আসো, তুমি যেমন সুন্দর একটা চা বাগান পাবে, বেশ ঢালু, পাহাড়ের ঢাল বয়ে যাচ্ছে চা বাগানগুলো সবুজ, এবং সেখানে হনুমান দেব তিনি দাঁড়িয়ে আছেন, আমাদের বজরংবলী, এবং তিনি যেন সম্পূর্ণ কার্শিয়াংকে সচক্ষে দেখছেন। এবং এখানেও কিন্তু আই লাভ কার্শিয়াং আছে, এখানেও যদি তোমরা ফটোশ্যুট করতে চাও ফটোশ্যুট করতে পারো। এবং সুন্দর, বেশ একটা সুন্দর রাস্তা, এখানে হেঁটে হেঁটে অনেকটা দূর যাওয়াও যায়। তো এখানে আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে উপর থেকে কার্শিয়াংকে দেখছিলাম। আর এই সুন্দর নীল আকাশ, তার নিচে এই বেশ একটা ঢেউ খেলানো চা বাগান, তার মধ্যে এই বজরংবলী, আর সামনে কার্শিয়াং, আর সুন্দর বেশ উঁচু উঁচু পাহাড় দূরে দূরে দেখা যাচ্ছে। মানে কি বলবো, মানে অতুলনীয়। তো এই হলো হনুমান টকের রাস্তা। এবং এখানে থেকে ফেরত আসার পর আমরা কার্শিয়াং টাউনে এসে পাহাড়ে আসবো, আর মোমো খাবো না, এটা তো পসিবল না। আমরা মোমো খেলাম এবং তারপরে সোজাসুজি হোমস্টেতে চলে আসলাম, এবং ডিনার টাইম হয়ে গিয়েছিল, যার ফলে আমরা সকলে এখানে হলে চলে এসেছি এবং আমাদের ডিনার রেডি ছিল। আমাদের ডিনারে রাত্রে ছিল হচ্ছে গিয়ে চিকেন নিয়েছিলাম আমরা। তো এখানে একটা ডাল, পাঁপড়, একটা ভেজিটেবলস, একটা বেগুনির মতন দিয়েছিল, এবং তার সাথে গরম গরম চিকেন। রান্না অত্যন্ত ভালো। এবং এই যে আমরা 4 জন খেতে বসেছি। সবাই রাত্রেবেলা খাওয়া দাওয়া করার পর আমরা কিছুক্ষণ বাইরে সময় কাটালাম, এবং বাইরেরটা দেখো কি সুন্দর লাইটিং করে দেওয়া, এবং এখানে বাইরে বসে অনেকক্ষণ সময় কাটানো যায়। এবং বাইরে বসে কিন্তু সারা রাত গাড়ি যাচ্ছিল, এবং আমরা অনেকক্ষণ 4 জন বাইরে বসে আড্ডা দিয়েছিলাম। হ্যাঁ, ঠান্ডা ছিল, কিন্তু ঠান্ডাকে তো ওভারকাম করতেই হবে, কারণ তুমি যখন এসেছো একটু তো তোমাকে সময় কাটাতেই হবে এত সুন্দর জায়গায়। আর এটা পরের দিন সকালবেলা আমি একাই বেরিয়ে পড়েছিলাম মর্নিং ওয়াকের জন্য, কারণ উপর সাইডে অনেক হোমস্টে, অনেক কটেজগুলো ছিল, এবং এই কটেজগুলো মানে এতটাই সুন্দর, এবং প্রতিটা ধাপে ধাপে একটা একটা করে কটেজ, এবং তখন সবাই ঘুমোচ্ছিল, কিন্তু আমি সকালবেলা উঠে একাই হাঁটতে বেরিয়ে গিয়েছিলাম। উপর থেকে দেখো এই যে গাড়িগুলো যাচ্ছে, আর এখানে এই যে ছোট ছোট ব্যাম্বু হাউস বানানো। আর যেহেতু আমি একাই ছিলাম, যার ফলে আমার আর সাহস কুলোয়নি উপরে একা একা অত দূর চলে যাওয়ার। তো আমি অপেক্ষা করছিলাম যাতে সবাই ঘুম থেকে উঠে যায়, এবং তারপরে আমরা যাতে সবাই মিলে একটা ওয়াক সেরে আসতে পারি। এবং এটা হচ্ছে যখন সবাই চলে আসলো, তারপরে আমরা উপরে একটা মর্নিং ওয়াক করতে যাচ্ছিলাম। এটা একটা ছোটোখাটো ট্রেকিংই বলতে পারো, কারণ বেশ অনেকটাই উঁচু ছিল পাহাড়টা, এবং এই সুন্দর করে সিঁড়ির মতন করে দেওয়া আছে। আর বেশ মজা লাগছিল, সকাল সকাল বেশ একটা ট্রেকিং হয়ে যাচ্ছে আমাদের 4 জনের। আর এখানে উপরে এসে যেটা আমি দেখতে পেলাম সেটা হচ্ছে অসংখ্য রং বেরঙের ফুল। দেখো কি সুন্দর। আমার এই জন্য সবথেকে, আমি প্রতিটা কালেই পাহাড়ে এসেছি, কিন্তু সবথেকে আমার প্রিয় হচ্ছে এই বসন্তকালে যদি আমি পাহাড়ে আসি তাহলে আমার মনটা সত্যি মনে হয় যেন খুব খুশি খুশি মনে হয়। বর্ষাকালটাও একটা অন্যরকম, কিন্তু বসন্তকালের একটা আলাদাই মজা।
এটা হচ্ছে সকালবেলা আমরা ব্রেকফাস্ট করছিলাম, রুটি তরকারি আর বয়েলড এগ। এবং তারপরে আমরা চলে আসি আমাদের কার্শিয়াং টাউনের মধ্যে একটা দারুণ একটা ভিউ পয়েন্ট, যেটার থেকে কিন্তু আমরা হনুমানজিকে কিন্তু এখান থেকেও দেখা যায়। এই পয়েন্টটার নাম, যেটা আমরা এখন এসেছি, দেখো এখানে প্রচণ্ড হাওয়া, কারণ এটা হচ্ছে অনেকটা উঁচু। এখান থেকে আমরা এসেছি এবং এটা হচ্ছে ইগলস ক্র্যাক। এটা একটা সুন্দর একটা গার্ডেন এবং এখানে একটা অনেক উঁচু টাওয়ার বানানো, যেরকম ইগলস আইস বলে না, যে উপর থেকে ইগল যেন কেমন করে দেখে, সেই ভিউটা তুমি এই টাওয়ারটার উপরে যদি ওঠো তাহলে সম্পূর্ণ কার্শিয়াংকে দেখতে পাবে। এবং তার সাথে সাথে একটা দুর্দান্ত হাওয়া, যেটা কিনা মানে সব কিছু উল্টে পাল্টে দেওয়ার মতন একটা হাওয়া হয়। এখানে টিকিট কেটে, অবভিয়াসলি টিকিট কেটেই ঢুকতে হয় এবং সুন্দর বেশ বাচ্চাদের জন্য ডাইনোসর অনেকগুলো বানিয়ে দেওয়া আছে। এখানে প্রচুর স্টুডেন্টসরা এসেছিলো, স্কুল স্টুডেন্টস, এমনি ছোটোখাটো বাচ্চা। এই যে আমরা ফটোশ্যুটে আসার সাথে সাথে আমাদের ফটোশ্যুট শুরু হয়ে যায় যে কোনো জায়গায় গেলে। আর এই যে কি সুন্দর সুন্দর ফুল বাগানে। এটা হচ্ছে উপরটাতে প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এখান থেকে হচ্ছে গিয়ে নিচে এই দেখো পাহাড়ে সমস্ত কিছু, আমি মোবাইল নিয়ে যেতেও ভয় পাচ্ছিলাম। এখানে সমস্ত পাহাড়গুলো যেন একদম সুন্দরভাবে দেখা যায় এবং একটা প্রচণ্ড হাওয়া দিচ্ছিল। এবং যার ফলে আমরা কিছুক্ষণ পর ওখান থেকে নেমে আসি এবং পার্কের থেকে আমরা বেরিয়ে যাই। পার্কের থেকে যেহেতু আমরা হোমস্টে থেকে একবারে আমাদের লাগেজ নিয়ে বেরিয়ে গিয়েছিলাম, তো এখন আর হোমস্টেতে ফেরত যাওয়ার কোনো প্রশ্নই আসে না। এরপরে আমরা আস্তে আস্তে চলে যাব আমাদের আরও কতগুলো ডেস্টিনেশনের দিকে। তো এখন আমরা প্রথমেই চলে যাচ্ছি, যেটা হচ্ছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল আর ডাউ হিল। এটা হলো ডাউ হিলের রাস্তা। এটা রাস্তা আর হনুমান টকের রাস্তাটা কিন্তু একসাথেই, কিন্তু একটা ডান দিকে একটা বাঁ দিকে। এটা হচ্ছে ভিক্টোরিয়া বয়েজ স্কুল। এখানে একটা সেলফ হেল্প গ্রুপের একটা সেন্টার আছে, এখানে তুমি তোমার লাগেজ রেখে তারপরে উপরে হাঁটতে হাঁটতে ডাউ হিলের ঘরটাতে দেখতে যেতে পারো। এটা হচ্ছে ডাউ হিলের সেই বাড়ি, যেটার ব্যাপারে অনেক গুজব আছে, বা অনেক এক একজন এক একটা বললো। যেমন আমাদের হোমস্টের লোকটি বললো যে এখানে কোনো ভুতুড়ে কাণ্ড বলে কিছু হয় না, এটা জাস্ট একজন ফেসবুকে লিখে দিয়েছিল। তো আমরাও সেই মনোভাব নিয়েই গেলাম এবং সত্যি আমাদের কোনো ভয় লাগেনি। কিন্তু হ্যাঁ, পরিবেশটা বেশ একটু চুপচাপ, গা ছমছম করা পরিবেশ এবং বেশ ঠান্ডা। মানে ওখানে গিয়ে মানে রীতিমতো সোয়েটার তো জ্যাকেট তো তোমাকে পরে থাকতেই হবে এবং বেশ ঠান্ডা। এবং এই যে বাড়িঘর, এবং তারপরে সেখান থেকে বেরিয়ে এটা হচ্ছে সেই একটা পাইন ফরেস্ট। এখান থেকে এটা হচ্ছে আমরা বেরিয়ে পড়লাম। এরপরে আমরা যাব আমাদের নেক্সট ডেস্টিনেশন, যেটা হচ্ছে ডাউ হিল পার্ক। এটা হচ্ছে ডাউ হিল পার্ক। ডাউ হিল পার্কের এখানে তেমন কিছু নেই, এখানে সব স্কুল স্টুডেন্টসরাই এসেছিলো এবং আমরা আর ভিতরটা ঢুকিনি, কারণ এটা একদম ছোটদের পার্কের মতনই। তো এখানে আমরা কিছুক্ষণ ব্রেক নিলাম এবং তারপরে আমরা মোমো খেয়ে আমরা বেরিয়ে পড়লাম পাইন ফরেস্টের ভিতরে, পাইন ফরেস্ট দেখার জন্য এবং অবভিয়াসলি ফর ফটোশ্যুটস। আর এটা একটা নেক্সট আরেকটা ডেস্টিনেশন, যেটা হচ্ছে গিদ্ধা ভিউ পয়েন্ট। এটাও মানে তোমার খুব সুন্দর একটি জায়গা, আর এখান থেকেও পুরো কার্শিয়াংকে তুমি দেখতে পাবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, কার্শিয়াং কিন্তু অনেক জিনিসের জন্য ফেমাস, যে ডাউ হিল বলো, তারপরে চিমনি হেরিটেজ গার্ডেন বলো, কিন্তু কার্শিয়াংকে কিন্তু আমরা ল্যান্ড অফ হোয়াইট অর্কিডও বলি, কারণ ওখানে প্রচুর পরিমাণে হোয়াইট অর্কিড তুমি দেখতে পাবে কার্শিয়াংয়ে গেলে, বিশেষত এই টাইমটাতে গেলে।
আর সেখানে যাওয়ার পর তুমি আরেকটা জিনিস, যেটা হচ্ছে এই হোয়াইট অর্কিডকে ওখানকার লেপচারা যেগুলোকে বলে যে কার্শন রিপ, তো এটা মানে একটা মানে মেইন পয়েন্ট, যে তোমরা বলতে পারো যে কার্শিয়াং কিসের জন্য ফেমাস, তো ফর হোয়াইট অর্কিড। তো গিদ্দা ভিউ পয়েন্ট দেখার পর আমাদের গাড়ি আবার চলে গেল আরেকটা ভিউ পয়েন্টের দিকে। তো এখান থেকে আমরা বেরোতে বেরোতে প্রায় দুপুর হয়ে গেল। তো দুপুর হয়ে যাওয়ার পর, যেহেতু এটা একটা মানে বলতে পারো যে লাঞ্চ টাইম, কারণ আমরা অনেক সকালবেলার আমাদের হোমস্টে থেকে বেরিয়েছিলাম এবং আমাদের মাঝখানে শুধু একটা মোমো ব্রেকই হলো। তো তারপরে আমরা আবার একটা পাহাড়ের কোলের হোটেলে বসে আমরা করে নিলাম লাঞ্চ চিকেন। তো এটা হচ্ছে আরেকটা নেক্সট ডেস্টিনেশন, যেটা কার্শিয়াংয়ের মধ্যেই পড়ে, সেটা হচ্ছে রোহিণী। রোহিণী দেখার পর সত্যি ভালোই লাগছিল, কারণ রোহিণীটা বেশ চুপচাপ একটি নিঝুম জায়গা যাকে বলতে পারো। তো এইভাবে কার্শিয়াংয়ে তোমরা যদি আসো, এইসব জায়গা ভিউ পয়েন্টগুলো তোমরা দেখতে পারো, এবং হোমস্টে তো অ্যাভেলেবেল, সবাই হোমস্টে বুক করে চলে আসো, এবং একদিনের ট্রিপে তোমরা কিন্তু কার্শিয়াং পুরো ভ্রমণ করে নিতে পারবে। আর আমরা এরকম টুকটাক হঠাৎ করে বাইক নিয়ে বেরিয়ে পড়ি পাহাড়ের বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়ার জন্য। তো তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো, এবং অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আরও যদি তোমরা এরকম আমাদের বাইক ট্রিপ দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। থ্যাংক ইউ।